তালতলা পয়েন্টও খুব বেশি পানি, এগুলো সিএনজি আটকে গেছে, মোটরসাইকেলের প্রায় ইঞ্জিলের উপরে পানি। সিলেট কোর্ট যেটা কোর্টও পানি উঠে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমার চ্যানেলে আপনারা সকলের জন্য শুভেচ্ছা। খুবই দুঃখজনক একটা ব্যাপার, যেটা হয়েছে যে আমরা সিলেট পানি হয়ে গেছে বন্যা। শুধু আমরা সিলেট নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যা হয়ে গেছে, অনেক পানি হয়েছে। বিশেষ করে আমরা সিলেটের তালতলাত খুব বেশি পানি, তালতলা, উপশহর এবং কালীঘাট। আমি যেগুলা জানছি ওগুলো আপনার কাছে তুলে ধরছি। আর বিশেষ করে সিলেটের সুনামগঞ্জ খুব বেশি পানি, খুবই ভয়াবহ অবস্থা সুনামগঞ্জের। অ্যান্ড সেকেন্ডলি জকিগঞ্জ, থার্ডলি জগন্নাথপুর, দিরাই, এগুলা খুবই বেশি পানি। আমরা সিলেটের বিভিন্ন জায়গায় এখনও পানি উঠছে না। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ দেব। অ্যান্ড যারাও এই বন্যাকালীন সময়ে যারা ঘরবাড়ির মাঝে পানি, আল্লাহ তারার ধৈর্যের শক্তি দান করতা এবং এই বন্যাকালীন সময়টা তারারে ধৈর্যের সাথে সারিয়ে ওঠার তৌফিক দান করতা। আমরা এখনও লাগি দোয়া করি। এই বন্যার কারণে অনেক মানুষের ক্ষতি হয়েছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই বিপদকালীন সময়টা যারা এই বিপদের মধ্যে আছেন, আমরা সবাই তার জন্য দোয়া করি আল্লাহ তারারে ধৈর্যের সাথে অতি শীঘ্রই বিপদটাকে উদ্ধার করতা। ইনশাল্লাহ, আল্লাহর রহমতে অতি শীঘ্রই পানিটা আস্তে আস্তে কমা শুরু করবো ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যে জেলা থেকে দেখরা, আমার কমেন্টের মাধ্যমে জানাইবা আপনারা এলাকাত পানি উঠছে কিনা। অ্যান্ড আপনারা যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করিয়া আমার সাথে থাকবা। বর্তমানে আমি আছি সুরমা ব্রিজের উপরে, আর নদীর পাশে যে গড়গুলা পাইনে ডুবাই দিছে অনেক উপরে। গড়বাড়ির মাঝে বর্তমানে কোনো মানুষ নাই, কারণ থাকার মতো উপযুক্ত নাই, কারণ পানি সারা গড়ের ভিতরে। সামনে যাই গিয়া নদীর অবস্থাটা দেখি। গাছ ডুবাই দিছে। এখনো এই রাস্তার মাঝে পানি আইছে না, আলহামদুলিল্লাহ, আর খুবই খাসাত। তালতলা প্রায় কোমর সমান পানি, খুবই বেশি অবস্থা খারাপ পানির। আল্লাহ রক্ষা কর্তা শীঘ্রই পানিটা আস্তে আস্তে কমাইতা। তালতলার যে গুলশান হোটেলটা একদম পানি নিচে, প্রায় সেকেন্ড ফ্লোর পর্যন্ত পানি, আপনারা দেখতে পারা। আর ব্রিজের উপরে দিকে পানি উঠে গেছে। মোটরসাইকেলের প্রায় ইঞ্জিলের উপরে পানি, যখন স্টার্ট বন্ধ হয়ে যাব। আমরা দেখা বর্তমানে রিস্কার একদম উঠে গেছে পানি। পানির অবস্থা খুবই একটু খারাপ। আল্লাহ রক্ষা করতা পানিটা আস্তে আস্তে কমাইতা। তালতলা পয়েন্টের অবস্থা খুবই খারাপ। আমরা নগুড়ি জমুবা তালতলা পয়েন্ট সারা ডুবাইল, প্রায় ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর যেটা গুলশান হোটেল, এগুলো তো পুরো পানি ঢুকাই। ও তালতলা পয়েন্টটা খুব বেশি পানি, দৌকা রিস্কা একদম ডুবাইল হাফ। তালতলা পয়েন্টও খুব বেশি পানি, এগুলো সিএনজি আটকে গেছে। সিএনজি স্টার্ট বন্ধ হয়ে গেছে পানি ঢুকিয়া। এটা ময়লা পানি আস্তে আস্তে। আমি প্রায় পরিয়ে আসছিলাম তোরা লাগি ব্রিজের উপরে দিয়া পানি।
চলাফেরার লাগি খুবই অসুবিধার। অনেকে দোকানপাট লাগাই দিরা, কারণ পানি ঢুকি গেছে অনেকের দোকানও। সোসাইটিতে তো আপনারা দেখলা অলিগলি সব দিকে পানি, তালতলাত খুব বেশি পানি উঠে গেছে, আর খালিঘাটও খুবই বেশি পানি। তালতলার হয়তো এই সাইডে ড্রেনগুলা বন্ধ ব্লক হয়ে গেছে, যার কারণে পানি বাড়ি গেছে একটু বেশি। আস্তে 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 সিলেট কোর্ট, যেটা কোর্টও পানি উঠে গেছে, খুব বেশি পানি উঠে গেছে, কোর্টের ভিতরে একদম পানি। পানির খুবই অবস্থা খারাপ, মানুষের যাতায়াত লাগে খুবই সমস্যার। মানুষের দোকানের প্রায় দোকানের কাছাকাছি, যদি দোকানও উঠি যায় খুবই সমস্যা হইব, খুবই মালপত্র নষ্ট হয়ে যাব। অনেক মানুষের দোকান থেকে মালপত্র হরাইলিরা, আর তাকেও পুরা বাকি। আর দিয়া দিন বৃষ্টি হইলে হয়তো দোকানও উঠে যাব পানি। পানির মধ্যে বস্তা টানাটানি করা মানছে। মাছ দেখা আমরা রে মাশাআল্লাহ, পুঁটি আর কিটা ঠিক আছে। এসে যাও এসে যাও, খাওয়া দাওয়া শেষ নি তোমার দান, বাড়ির যাও এবলা। মেঘর পানি হওয়া তোমরা লাগে সুবিধা হয়েছে, আমি সাইকেল লইলাম মেঘো দোয়া শেষ নি। তারা মেঘর পানির মাঝে তারা তারা সাইকেল দইলার সুবিধা হয়ে গেছে জানি, আর পানি ঠান্ডা টানি লাগে না কোন নানি। পানির যে স্রোতটা খুবই স্পিডে দাঁড়, সময় সময়ে পানির স্রোতটা বাড়ে। ফলো করতে পাররা যে ফেনাগুলা যার ক্যামেরার মাঝে আপনারা আশা করি দেখরা। আমি আমরা সিলেটের যে বন্যার চিত্রটা আপনার কাছে তুলে ধরছি। আমি আপনারা সকলের সুস্থতা কামনা করি, যে যেখানেও আসেন আপনারা নিরাপদে থাকুকা। আপনারা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার সাথে থাকুকা। আজকে অতটুকু, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।